আবার শুরু করি। সাত সকালে ডোবার পাশে কচু পাতায় রোদ বকলো আমায়, তুই বেটা নির্বোধ। পৌঁছলো একটা ঘাসের মাথায় শিশির জলে ফোটা, বলল তুমি আস্ত মাথা মোটা। শরৎকালের হাওয়া কাপা বাবলা গাছের ডাল বলল সরাও মন থেকে জঞ্জাল। দিগন্তের সামনে দিয়ে দৌড়ে যাওয়া মাঠ বলল তুমি মানুষ নাকি কাঠ? আমার উপর দেখতে তোমার ইচ্ছে করছে না? তুমি কেবল ঘর দিয়ে আর চাকরি দিয়ে কেনা। থালার মতো সূর্য ধরে বলল দিঘির জল, ভয় কাটিয়ে চান করবি চল। গাছের মাথায় বাঁক নিল যেই সাতটি বাঁকের শাড়ি, গাছ বলল অমন কবি আমিও হতে পারি। ভারী ঘুমো গোমড়া মুখে সারাটা দিন বসে যে ভাবছে লিখতে হবে, আসলে অন্ধ সে। চিড়ে পরে ঘাড় ঘোরালো ল্যাজ ছোলানো ফিরে। ঘুমোচ্ছে কে? দুঃখ নেশায় মন মরা আফিনে। সে হইতেছে ভিকুর ডিম্ব, সে হইল ঘর গুলো। হাওয়া বলল মাঝে মধ্যে আমার কথাও শুনো, উল্টো পাল্টা ছুট লাগিও দিকে দিগন্তরে। কিসের এত রাগ গো তোমার, গুমড়ে থাকবে ঘরে? হাওয়া আমার জানলা দিয়ে বেরিয়ে যেতে চড়াই ঢুকে বলল এসো তোমায় প্রথম থেকেই পড়াই। কি পড়াবে, কি শিখাবে ওরা? শেকড় নাড়া, দৌড়নো আর ওরা। বলতে বলতে মাঠের উপর এক ঝাঁক মেঘ দাঁড়ায়, এক পাড়াতে রোদ রাখে আর বৃষ্টি আরেক পাড়ায়। কচুর পাতা, ছাই কাদা আর দিঘির পাশের ঘাস সব ছাপিয়ে তুলির টানে দাঁড়িয়ে ওঠে কাশ। বৃষ্টি আবার কি বলবে এই পাশে, জানলা আধিক ভেজিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকি পাশে। সামান্য এই রেলের মাঠে সামান্য জলে ধারা, তাতেই যেন রূপকথা হয় সামান্যই পাড়া। পাড়ার শেষে শিব মন্দির, ফুট খোলা রিক্সায় টোপর হাতে বরবউটি গ্রামের দিকে যায়। রিক্সাওয়ালা বুড়ো মতন, গামছা ঢাকা মাথা, বউটি তাকে এগিয়ে দিচ্ছে নিজের রঙিন ছাতা। বৃষ্টি তাতে রঙিন, তবে রং তর মাত্রাই। আমি এবার টেবিলে ফিরি, লেখায় বসে যাই।